বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মিতার রান্নাঘর। আমরা রেস্টুরেন্ট থেকে শুরু করে রাস্তার বিভিন্ন ছোট ছোট দোকানে ধোকলা খেয়ে থাকি। এই ধোকলাই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বানানো যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে ধোকলা বানানো হয় সেটা দেখার জন্য এই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখতে হবে এবং ভালো লাগলে এই ভিডিওটি লাইক করে সবার সাথে শেয়ার করতে হবে। ধোকলা বানাতে দরকার পড়ছে 150 গ্রাম বেসন, একটি গোটা পাতিলেবু, সর্ষে, নুন, চিনি, কারি পাতা, কাঁচা লঙ্কা, খাবার সোডা, বেকিং পাউডার, রিফাইন তেল, তেঁতুলের কাজ এবং আন্দাজ মতো জল। এবার আমরা একটি বলে সমস্ত বেসনটি ঢেলে নেব। তার মধ্যে দিয়ে দেব সম্পূর্ণ গোটা একটি পাতিলেবুর রস, এবং আন্দাজ মতো নুন। এবার পরিমাণ মতন জল দিতে হবে। এবার মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মিশ্রণটি একদম পুরো মকমলে হয়। মিশ্রণটি ভালো করে ফেটানোর পর সম্পূর্ণ মিশ্রণটি 1 থেকে 1.5 ঘন্টার জন্য ঘরের তাপমাত্রায় রেখে দিতে হবে। এবার ব্যাটারের মধ্যে 1/2 চামচি বেকিং পাউডার, 1/2 চামচি বেকিং সোডা বা খাবার সোডা এবং 1/2 চামচি থেকে 1 চামচির মতো বা আন্দাজ মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটি ভালো করে মেশানো হয়ে গেলে সামান্য তেল দিয়ে ব্রাশ করা টিফিন কারির মধ্যে সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে নেব। এবার টিফিন কারিটি ঢাকনা দিয়ে একটি প্রেসার কুকারের মধ্যে টিফিন কারিটি বসিয়ে দেব। প্রেসার কুকারের ঢাকনা আটকে প্রেসার কুকারের নবটি সরিয়ে দিতে হবে। এবার প্রেসার কুকারটি একদম কম আঁচে 25 থেকে 30 মিনিটের জন্য ভাপে বসাতে হবে। প্রেসার কুকারটি ভাপে বসিয়ে অন্যদিকে আমরা একটি ফ্রাইং প্যানের মধ্যে 1 কাপ মতো জল এবং 1/2 কাপ চিনি দিয়ে ভালো করে চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরা হয়ে গেলে চিনির শিরাটি আমরা একটি বলে রেখে দেব। অন্যদিকে চাটনি বানানোর জন্য তেঁতুলের কাঁধের মধ্যে কাঁচা লঙ্কা কুচি,
আন্দাজ মতো নুন ও আন্দাজ মতন চিনি দিয়ে ভালো করে চাটনি বানিয়ে নেব, যেটি ধোকলার সাথে দেওয়া হবে। এবার একটি ফ্রাইং প্যানের মধ্যে 3 থেকে 4 চামচ মতো রিফাইন তেল দিতে হবে। তেল গরম হয়ে গেলে তার মধ্যে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। তারপর কাঁচা লঙ্কাগুলি সামান্য নেড়ে নিয়ে হাফ চামচের থেকে সামান্য বেশি সর্ষে এবং কারি পাতাগুলি দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তিরিশ মিনিট ভাপে বসানো দেওয়ার পর প্রেসার কুকারটি নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে প্রেসার কুকার থেকে টিফিন কারিটি বের করে নিয়ে টিফিন কারির ঢাকনা খুলে নিতে হবে। তারপর সেই টিফিন কারির ওপর একটি প্লেট দিয়ে সম্পূর্ণ ঢোকলাটি আলতোভাবে বের করে নিতে হবে। এবার ঢোকলাটি একটি ছুরি দিয়ে চার চৌকোভাবে আন্দাজ মতো করে কেটে নিতে হবে। এবার ঢোকলার উপর দিয়ে আগে থেকে তৈরি করে রাখা চিনির জল ছড়িয়ে দিতে হবে এবং তৈরি করে রাখা ফোড়ন, সেই ফোড়নটিও আস্তে করে সমস্ত ঢোকলার উপর ছড়িয়ে দিতে হবে। পরিবেশন করার জন্য একটি প্লেটে ঢোকলাগুলিকে আলাদা করে তুলে নিতে হবে। আগে থেকে তৈরি করে রাখা তেঁতুলের চাটনি ঢোকলাগুলির উপর ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে তৈরি ঢোকলা। এবার আমরা এই ঢোকলাটি আয়েশ করে খেতে পারি।